খাতুন, আমি তোমাদেরকে ক্লাস 3 ইংরেজি বইয়ের লেসন 4 নো ইয়োর বার্ড অন ইয়োর মার্ক এগুলো লেটস টকের মধ্যে এই সামথিং ছবি মুভির মধ্যে এগুলো তোমাদেরকে কোশ্চেন করে দেখাবো। আস্ক ইয়োর পার্টনার হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই। বার্ডস ক্যান ফ্লাই ইন দ্য স্কাই। এটা হু হ্যাজ ফিচার্স। প্যারট হ্যাজ ফিচার্স। এটা হু ইজ এ বিক। হোয়াক হ্যাজ এ বিক। এগুলো তোমাদেরকে কোশ্চেন সলভ করে দিলাম। তোমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা দেখবে আরও এমন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো আর লাইক করতে ভুলবে না। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ ভেরি মাচ।